হ্যালো বন্ধুরা, আর ইনফোটেক চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি নিয়ে আসি টেকনোলজি কিছু নিউজ ও অ্যাপস ব্যবহারের নানা ধরনের টিপস। তো অবশেষে আমি একটা বোটের 350 স্পিকার পারচেস করার জন্য অর্ডার দিয়েছিলাম এবং সেটা আমরা পেয়ে গেছি। এটা চলে এসছে আমাদের বোটের তরফ থেকে, প্লাগ ইনটু নির্ভাবনা। তো এখান থেকে আমরা বোটের পার্সেলে চলে এসছে। এখানে আছে বোটের স্টোন 350 স্পিকার এবং এটাকে আমরা আনবক্সিং করব এবং ফার্স্ট ইমপ্রেশন দেখব স্পিকারটা কেমন এবং কিভাবে রয়েছে এবং কতটা কোয়ালিটি ম্যাটার করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এই আমাদের কাঁচি এবং এই কাঁচি দিয়ে আমি এই বক্সটাকে আনবক্সিং করব। যেহেতু আমি একটা হাতে ক্যামেরা করছি তাই আমরা বক্সটাই কেটে নিই, তারপর আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমি প্যাকেটটা কেটে নিয়েছি। এখানে রয়েছে আমাদের বিলটা নিচে একটা এটা আঠা চিপকানো ব্যাপারটা দিয়েছে। এটা আমার সেল চলছিল বোটের, তাই আমি এটা মাত্র 1200 দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যামেরা ফোকাস নিচ্ছে, 1283 টাকা পড়েছে। তো বিলটাকে সরিয়ে রেখে আমরা এবার স্পিকারটাকে বের করে নিই। এই আমাদের স্পিকার, বেশ হেভি ফিল হচ্ছে, স্পিকারটা বেশ হেভি ফিল হচ্ছে। এটা চলে এলো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ BoAt স্টোন 350। এখানে কিছু লেখা নেই, এখানে লেখা আছে ডু হট ফ্লোট ইউর বোট। এখানে কিছু ফিচার মেনশন করা আছে। TWS ফিচার ফর 2x ইম্প্যাক্ট, টোটাল প্লে টাইম 12 হওয়ার, মাল্টি কমপ্লেক্সিটি টিএফ কার্ড অ্যান্ড অক্স ইনস্ট্যান্ট অ্যাক্সেস কন্ট্রোল। এখানে মেন কিছু নেই, এখানে কিছু আর দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট থেকে শুরু করে 10 ওয়াট RMS, এখানেও কিছু হাইলাইট দেওয়া রয়েছে। তো আমরা এবার ওটাকে আনবক্সিং করে নিই এবং দেখা যাক কী ধরনের কী প্রোডাক্ট রয়েছে। এই সাইডটাতে ছোট্ট একটা সিল ছিল, আমি সিলটা কেটে নিয়েছি এবং প্রথমে কাটার পরে দেখতে পাচ্ছ বোটের লোগো। তারপর এখানে আমাদের রয়েছে স্পিকার। এটা প্যাকেটে রয়েছে, বেশ হেভি এবং ভারী স্পিকার। তোমরা বুঝতে পারছো যে কতটা ওয়াটের এটা আছে, তাই এটা একটু ভারী হেভিনেস রয়েছে। তো আমরা স্পিকারটাকে পাশে রেখে প্যাকেটের মধ্যে দেখে নিচ্ছি আর কী কী দিয়েছে। এখানে সাইডে আর একটা রয়েছে, এখানে দিয়েছে বেশ কিছু ওয়ারেন্টি কার্ড, তার সাথে দিয়েছে থ্যাংক ইউ বোট হেড রক ইন ইন্ডিয়া। এর সঙ্গে রয়েছে একটা স্টিকার। তারপরে রয়েছে আর কিছু, এখানে বোটে নানা ধরনের প্রোডাক্টের একটা হাইলাইট দেওয়া রয়েছে। এ হোল লোডটা প্যাসিয়ন অন। তার সঙ্গে এখানে বোটের তিনটা কালার ভ্যারিয়েন্ট হয়, তার সঙ্গে দিয়েছে সিমলেস প্লে, রেড, ব্লু আর ব্ল্যাক। আমি এখানে রেড পারচেস করেছি, তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে রেড পারচেস করেছি। তার সঙ্গে দিয়েছে একটা মাইক্রো USB আর তার সঙ্গে দিয়েছে একটা অক্স কেবল। এটা দিয়ে বন্ধুরা তোমরা ব্লুটুথ কানেকশন ছাড়াও মোবাইল থেকে কানেক্ট করে প্লে করতে পারবে। তো এই ছিল আমার ফার্স্ট ইমপ্রেশন। এটা একটা প্যাকেটের মধ্যে ঢুকে আছে, আমি একটু বের করে নিচ্ছি, বের করে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি বোটের স্পিকার বেশ ভারী ভরকম, বেশ ভারী রয়েছে, দু সাইডে বোটের লোগো দেওয়া রয়েছে এবং বেশ হেভি ফিল হচ্ছে। তো আমরা এটাকে এবার পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা বাজিয়ে দেখবো এবং সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখবো যে কেমন চলে। তো এই ছিল ছোট্ট আমার একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থেকো বন্ধুরা।